হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। যারা কবুতর পোষেন, এই বর্ষাকালে এসে কবুতরের ঠান্ডা লাগে, হাঁচি দেয়, কাশি দেয়। বর্ষাকালে বেসিক্যালি যারা বর্ষাকালে কবুতর ছাড়েন, একবার ভিজে গেলে গা যদি না শুকায় তাহলে ঠান্ডা লেগে যায়। তো আমিও এই মোল্টিংয়ের সময়, এখন তো মোল্টিং চলে, তাই একদিন বিকালে ভিজিয়েছিলাম, যেটা হয়েছিল সবচেয়ে বড় ভুল। তো বিকালে ভিজানোর ফলে ওই কবুতরটার একটু ঠান্ডা লেগে যায়, সবগুলো সুস্থ আছে ইনশাল্লাহ। তো ঠান্ডার জন্য আমরা দেবো হচ্ছে যে হিস্টাসিন, যেটা পাতা 5 থেকে 6 টাকা নেবে এক পাতা। হিস্টাসিন দেবো একটি, এবং অর্ধেক দিব হচ্ছে যে নাপা, এবং পানির সঙ্গে লিকুইড, যেটা লিকুইড পানির সঙ্গে আপনারা ডক্সিক্যাপ 1 গ্রাম 1 লিটারে মিশিয়ে খাওয়াই দিতে পারেন। 7 দিন, একটানা 7 দিন খাওয়াবেন ডক্সিক্যাপ। আর ডক্সিক্যাপের সাথে নাপা অর্ধেক অর্ধেক করে গুঁড়ো করে মিশিয়ে দেবেন, এবং হিস্টাসিন একটা করে ট্যাবলেট খাইয়ে দেবেন, যেগুলোর হাঁচি কাশি দেয়, ইনশাল্লাহ সেরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হিস্টাসিন এটা, আর এটা হচ্ছে যে নাপা। এই যে নাপা এক্সট্রা লালটা, আর এটা হচ্ছে যে হিস্টাসিন। হালকা জ্বর যদি থাকে সেই জন্য আপনার নাপা দিচ্ছি, আর হাঁচি কাশির জন্য, মূলত সর্দির জন্য হিস্টাসিনটা দিচ্ছি। দুটাই মানুষের ওষুধ, মানুষের ফার্মেসিতে গেলে পেয়ে যাবেন। যদি যেই কবুতরের ঠান্ডা লেগেছে সেটা যদি বুঝতে না পারেন, তাহলে সেই কবুতরটা ধরবেন, ধরে এই নাকে টিপ দিবেন, টিপ দিলে দেখবেন পানি পানি হালকা বেরোচ্ছে, সেটা এই যে নাকে দেখছেন পানি, এবং এইভাবে কানের কাছে ধরলেও শুনতে পারবেন ঘ্যাই ঘ্যাই করে শব্দ হবে। ধরে মুখটা এভাবে ধরে হালকা, যদি না পারেন একা, তাহলে 2 জনের সাহায্য নেবেন, নাহলে ঠোঁট ছিঁড়ে যেতে পারে। ধরে এইভাবে গোটা গাছ ঢুকিয়ে দেবেন, ধরে একটু ঢুকে দিলেই খেয়ে নেবে। যদি গলাতে না নামে, যদি একটু দেখবেন গলাতে নেমেছে কিনা, মানে পরবর্তীতে বমি করে ফেলে দিবে, গলাতে নামিয়ে দিবেন। এবং একটা নাপার অর্ধেক খাইয়ে দেবো, ঠিক অর্ধেকের একটু কম। তো এটাও সেম ভাবে খাইয়ে দেবো। দেখতে পাচ্ছেন খেয়ে নিয়েছে, ওই যে গলা একটু বেঁধে আছে দেখেন, তো সেই জন্য একটু গলাটা টেনে দিব, নেমে গিয়েছে। এভাবে খাইয়ে ছেড়ে দিবেন। মাক্সি রেসার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।